এটা ওয়ালপুল কোম্পানির ডবল ডোর ফ্রিজ। এর সমস্যা কি, উপরে যে পার্ট এফসি কম্পোনেন্টে ঠান্ডা হচ্ছে মোটামুটি, খুব একটা বেশি না। আর নিচের যে পার্ট আরসি কম্পোনেন্ট, সেই আরসিতে কিন্তু ঠান্ডা একদম হচ্ছে না, মানে নিচেরটাতে। তো কেন ঠান্ডা হচ্ছে না সেটাই দেখব। তো ফ্যান মোটরের যে বাতাসের স্পিড একদম নাই নিচে, এবং উপরেও ভালো স্পিড নাই। তো এটাকে খুলে নেব, খুলে নিয়ে দেখব কী অবস্থা, কেন নিচের পার্টটা ঠান্ডা হচ্ছে না। উপরেরটা তো মোটামুটি হচ্ছে, কিন্তু কেন নিচেরটা হচ্ছে না সেটাই দেখব। তো স্ক্রু দুটো খুলে নিচ্ছি, খুললেই বোঝা যাবে। তো দেখতে পাচ্ছেন যে কুলিং কয়েল পুরো আইসে ভরে গেছে, এই কারণে বাতাস ঠিকঠাক যেতে পারছে না নিচে এবং উপরে, এই কারণে ঠান্ডা হচ্ছে না ভালো। তো এটাকে আজকে সমস্যার সমাধান করব। তো নিচে এটা দেওয়া আছে টাইমার, যে ডিফ্রস্ট এবং কুলিংয়ের জন্য যে টাইমার, সেই টাইমারটা নিচে দেওয়া আছে। তো এই টাইমারটা ঘুরিয়ে ডিফ্রস্ট মুডে করব, তারপর দেখব হিটার অন হয় কিনা। তো পিছনে ক্লামিটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না, মানে হিটার চলছে না। তো এখানে যে বায়োমেটাল সুইচটা ছিল কুলিং কয়েলে, সেই বায়োমেটালের তারটা দুটো শর্ট করে দিয়েছি। শর্ট করে দিয়ে এবার দেখব অন করে যে অ্যাম্পিয়ার নেয় কিনা এবং হিটার চলে কিনা। তো ফ্রিজে পাওয়ার দেওয়ার পর দেখতে পাচ্ছেন 0.73 অ্যাম্পিয়ার নিচ্ছে, মানে এখন হিটার চলছে। তো হিটার কীরকম চলছে সেটা দেখাচ্ছি। এই যে কুলিং কয়েলের নিচে একটু ফাঁকা আছে, সেটাতে দেখা যাচ্ছে হিটার চলছে, লাল হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই বায়োমেটাল সুইচটা খারাপের জন্য এই সমস্যাটা ছিল। তো আমার কাছে ওয়ালপুলের অরিজিনাল বায়োমেটাল সুইচ আছে, এটাই সেই অরিজিনাল বায়োমেটাল সুইচ। এটাকে লাগাবো, আগে ডিফ্রস্ট হয়ে যাবে তারপর। তো কম বেশি 20 মিনিট চলার পর কুলিং কয়েল ডিফ্রস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর আইস নেই। তো এবার বায়োমেটাল সুইচটাকে লাগাবো। তো নতুন বায়োমেটাল সুইচটাকে লাগিয়ে দিয়েছি, যেভাবে লাগানো ছিল সেম সেইভাবে। আর এটা ফ্যান মোটরের তার, আর এটা সেই পুরনো বায়োমেটাল সুইচ। এটা খারাপের জন্যই কিন্তু আইস চলে আসছিলো অতিরিক্ত, আর আইস আসার কারণে কিন্তু বাতাস ঠিকঠাক উপরে নিচে যেতে পারছিল না, তার জন্য ঠান্ডা ঠিকঠাক হচ্ছিল না। আর ফ্যান মোটরের যে থার্মোকল ছিল সেটা খোলার সময় ভেঙে গেছিলো, তাই ভালোভাবে টেপ মারে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে টেপ মেরে নিয়েছি, যাতে কোনো দিকে বাতাস লিক না করে, সোজা যাতে আরসি এবং এফসি কম্পোনেন্টের মধ্যে বাতাস যায়। এবার এই ফ্যান মোটরের যে ক্যাবিনেট সেটাকে লাগিয়ে নিচ্ছি, লাগানোর পর আবার টেস্ট করব। তো এই ঢাকনা টোটাল 2টা স্ক্রু দেওয়া থাকে, 2টা স্ক্রুর মধ্যে মাধ্যমে এটাকে লক করা থাকে। তো স্ক্রুগুলোকে বেশ সুন্দরভাবে লাগিয়ে নেব স্ক্রু ড্রাইভারের মাধ্যমে। আর কাজের সময় যে নয়েজ ছিল সেটাকে মিউট করে দিয়েছি, কেননা অতিরিক্ত আওয়াজ হচ্ছিল, ওই জন্য মিউট করে রেখেছি। তো এফসি কম্পোনেন্টের প্রায় কাজ কমপ্লিট। 7 মিনিট পর টাইমার ডিফ্রস্ট মুড থেকে কাট করেছে, এবার কুলিং মুডে চলে গেছে। তো এবার ফ্যান মোটর অন হয়ে গেছে। তো আরসি যে কম্পোনেন্টেও বেশ সুন্দর বাতাস আসছে, স্লো, এটাতে স্লোই আসবে বাতাস, এটা ধীরে ঠান্ডা হয়। এবং এফসিতে জোরে আসে, তাই ওটা ফাস্ট ঠান্ডা হয়। তো এবার পিছনে ক্লামিটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 0.82 অ্যাম্পিয়ার নিয়ে কম্প্রেসারটা চলছে, আর কুলিংও বেশ সুন্দর করছে। তো এটাই ছিল তার সমস্যা, বায়োমেটাল সুইচই খারাপ ছিল।